হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা ভারতের অবস্থিত বিভিন্ন জলপ্রপাত এবং কোন রাজ্যে তা অবস্থান করছে তা আমরা আজকে তুলে ধরব। দেখুন, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমি অনেকগুলোরই লিস্ট দিয়েছি আপনাদের সুবিধার্থে। কিন্তু আমি প্রধানগুলোকে বলে যাব, যেটা ইম্পর্টেন্ট বলে সেগুলো কিন্তু আপনি মার্ক করে রাখবেন। তো শুরু করছি। আপনারা আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ কম্পিটিটিভ পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসে এবং সেই জন্যই আমি হয়তো লিস্টটা একটু বাড়িয়েছি, কিন্তু সবগুলোকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিশ্চয়ই বলে দেব। দেখুন, জলপ্রপাত একদিকে উচ্চতা রয়েছে, অবস্থান। তো জলপ্রপাত কিন্তু হাইটের উপর নির্ভর করে, সুতরাং উচ্চতাটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তো চলুন শুরু করি। বারেহি পানি জলপ্রপাত উড়িষ্যাতে অবস্থান করছে। দুধসাগর জলপ্রপাত, যেটা ইম্পর্ট্যান্ট, গোয়া এবং কর্ণাটকে অবস্থান করছে। যোগ জলপ্রপাত 253 মিটার, কর্ণাটকে অবস্থান করছে। যোগ জলপ্রপাত, যেটা গোরসাপ্প জলপ্রপাত বলা হয়। আজকে কিন্তু এইটাই এক সময় ভারতের উচ্চতম জলপ্রপাত ছিল, কিন্তু বর্তমানে অনেকটা পিছিয়ে র্যাঙ্ক হয়ে গেছে। কি কারণে হয়েছে না হয়েছে সেটা কিন্তু আমরা বিস্তারিত যাব না। তো এরপরেই দেখুন, বরকনা জলপ্রপাত কর্ণাটকে অবস্থান করছে। কুঞ্চিকল জলপ্রপাত, এটা এই মুহূর্তে সব থেকে হাইয়েস্ট পিক, অর্থাৎ দেখুন 455 মিটার বলা হচ্ছে, কর্ণাটকে অবস্থান করছে। এবং ভারতের সর্বোচ্চ অর্থাৎ উচ্চতম জলপ্রপাতের নাম চাইলে আপনাকে কিন্তু কুঞ্চিকল বলতে হবে, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থান করছে। এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কুনে জলপ্রপাত মহারাষ্ট্রে অবস্থান করছে। শিব সমুদ্র জলপ্রপাত, যেটা ইম্পর্ট্যান্ট, কর্ণাটকে অবস্থান করছে 98 মিটার। দুহাদার জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থান করছে, ইম্পর্ট্যান্ট। চিত্রকূট জলপ্রপাত ছত্তিশগড়ে অবস্থান করছে। দশম জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থান করছে, এটা ইম্পর্ট্যান্ট। তীর্থগড় জলপ্রপাত ছত্তিশগড়ে অবস্থান করছে। হুড্রু ইম্পর্ট্যান্ট, ঝাড়খণ্ডে অবস্থান করছে। বসুধারা জলপ্রপাত উত্তরাখণ্ডে অবস্থান করছে। চাচাই জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থান করছে। কিনরেম জলপ্রপাত মেঘালয়ে অবস্থান করছে। খান্দাধার জলপ্রপাত উড়িষ্যাতে অবস্থান করছে। উত্থিরাপল্লী জলপ্রপাত কেরালাতে অবস্থান করছে। ডুডুমা জলপ্রপাত ইম্পর্ট্যান্ট, এটা উড়িষ্যাতে অবস্থান করছে। বিশপ জলপ্রপাত মেঘালয়ে অবস্থান করছে। কেওতি জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থান করছে। কালহাতি জলপ্রপাত কর্ণাটকে। কুশল্যী জলপ্রপাত কর্ণাটকে। রজত জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থান করছে। মিনমুত্তি জলপ্রপাত কেরালাতে। মতি ঝর্ণা জলপ্রপাত, যেটা ইম্পর্ট্যান্ট, ঝাড়খণ্ডে অবস্থান করছে। পালানি জলপ্রপাত হিমাচল প্রদেশে অবস্থান করছে, এটা ইম্পর্ট্যান্ট জলপ্রপাত। কেদুমারি জলপ্রপাত কর্ণাটক। কুন্তলা জলপ্রপাত তেলেঙ্গানাতে অবস্থান করছে। দুর্গাবতী জলপ্রপাত বিহারে অবস্থান করছে। উসরি জলপ্রপাত ঝাড়খণ্ডে অবস্থান করছে। এইটা সব থেকে লোয়েস্ট এই মুহূর্তে, উসরি জলপ্রপাত মাত্র 12 মিটার, ঝাড়খণ্ডে অবস্থান করছে। তো এইগুলোই মূলত ইম্পর্ট্যান্ট। আশা করি এগুলো থেকেই কোশ্চেন আসবে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরোটা কভার করার। তো আশা করি এখান থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ।